আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন ইসলাম ইউনিভার্স টেকনো থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। অনেক রিকোয়েস্ট ছিল 50 থেকে 55,000 টাকার মধ্যে একটা পিসি বিল দেখানোর জন্য, এবং প্রসেসর বেশি থাকবে অবশ্যই Ryzen 7 5700G। এই প্রসেসরটা 22 ইঞ্চি একটা মনিটর হতে হবে, বর্ডারলেস আইপিএস প্যানেলের, এবং সাথে প্রয়োজনীয় ভালো ভালো কম্পোনেন্ট থাকবে। এবং তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে যারা গেমিংকে বেশি প্রেফারেন্স দিবেন, পাশাপাশি ফ্রিল্যান্সিং এর সব কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, এডিটিং এর কাজ করবেন, সবই করা যাবে এই পিসি বিলটা দিয়ে। খুব সুন্দর করে গুছিয়ে আমি এই টোটাল অফারটা নিয়ে আসছি মাত্র 55,000 টাকা দিয়ে। AMD Ryzen 7 5700G এই প্রসেসরটা পিসি বিলে রেখেছি, সাথে অন্যান্য কি কি কম্পোনেন্ট রেখেছি আপনাদের সবার পছন্দের, চলুন একটু দেখে আসি। AMD Ryzen 7 5700G এই প্রসেসরটা পিসি বিলে আমি ইনক্লুড করেছি। সবাই প্রসেসর সম্বন্ধে জানেন, আগের তুলনায় অনেক দাম কমে গিয়েছে, বাজারে প্রচুর পিসি বিল হচ্ছে এই প্রসেসর দিয়ে। আমি অনেক পিসি দিচ্ছি ইউজারদেরকে, যেহেতু 56Gর সাথে 57Gর প্রাইসের ব্যবধানটা অনেকটাই কমে গেছে এখন। সো ইউজাররা এখন 56G না নিয়ে যারা একটু বেশি বাজেট আছে তারা 57G পিসি বিল করছে পারফরমেন্স বেটার পাওয়ার জন্য। 8 কোর 16 20GB ক্যাশমি রেডিওনে গ্রাফিক্স এই প্রসেসর রেডি করা আছে। আনঅফিসিয়াল একটা প্রসেসর দিয়ে পুরো বিলটা সাজিয়েছি, কোনো সমস্যা নেই। যেহেতু অলওয়েজ বলে থাকি যে প্রসেসর কখনই নকল হয় না, অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটা প্রসেসরই থ্রেশহোল্ড থাকবে, অরিজিনাল হয়। এই জন্য আনঅফিসিয়ালের প্রসেসর দিয়ে খুব ভালো একটা প্রাইসিং করে। AMD Ryzen 7 5700G এই প্রসেসরটা মাত্র 16,400 টাকা মূল্য ধরে আজকে এই পিসিবিলে আমি ইনক্লুড করেছি। বন্ধুরা, প্রসেসরের পাশাপাশি যারা ATS একটা মাদারবোর্ড পছন্দ করেন তাদের কথা চিন্তা করে আমি এই মাদারবোর্ডটা দিয়ে অফারটা নিয়ে আসছি। MSI ব্র্যান্ডের MSI X470 গেমিং প্লাস ম্যাক্স এই মডেলের ATS একটা মাদারবোর্ড দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। গ্লোবাল ভার্সনের মাদারবোর্ড হবে, অরিজিনাল একটা মাদারবোর্ড হবে, 370 থাকবে, দুইটা M.2 স্লট, 4টা RAM স্লট, HDMI এবং DVA পোর্ট সহ এই মাদারবোর্ডটা রেডি করা আছে। 370 আপনারা এই মাদারবোর্ডে পেয়ে যাবেন, এবং অরিজিনাল একটা মাদারবোর্ড হবে, এবং 13,000 টাকার আশেপাশে এই মাদারবোর্ডটা হয়ে যাবে। আর MSI X470 গেমিং প্লাস ম্যাক্স ATS একটা মাদারবোর্ড দিয়ে পুরো বিলটা আজকে সাজিয়েছি। বন্ধুরা, খুব সুন্দর দুইটা RAM দিয়ে পুরো বিলটা আজকে আমি সাজিয়েছি। কিংস্টন ব্র্যান্ডের কিংস্টনের Fury Beast 1822 16GB 32 MHz দুইটা RAM দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, ব্ল্যাক হিটসিং সহ RAM দুটো রেগুলার আছে, পারফরমেন্স অনেক ভালো। কিংস্টনের Fury Beast 16GB 1822 দুইটা RAM এই পিসি বিলে রেখেছি। র্যামের পাশাপাশি খুব সুন্দর একটা NVMe দিয়েছি, OCBC ব্র্যান্ডের OCBCর MFL 300 এই মডেলের 512GB একটা NVMe দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। দামটা 256 সাথে অনেকটাই কম, এই জন্য 512 দিয়ে অফারটা নিয়ে আসছি। OCBCর MFL এই মডেলের 512GB NVMe পিসি বিলে রেখেছি। NVMe পাশাপাশি খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, যেহেতু পাওয়ার সাপ্লাইটার কমপ্লেন খুবই কম, পারফরমেন্স অনেক ভালো, ইউজারদের কাছে খুবই জনপ্রিয়। এই জন্য গেম ডিএসের Aura GP450 এই মডেলের 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। 2 বছর ওয়ারেন্টি থাকবে, এবং বাজারের মধ্যে আপনারা এই পাওয়ার সাপ্লাইটা পেয়ে যাবেন। পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি খুব সুন্দর একটা মনিটর দিয়েছি, যারা এইচপিকে পছন্দ করেন তাদের জন্য একটা বেস্ট চয়েস হবে এইচপির M212 এই মডেলের 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। IPS প্যানেলের মনিটর হবে, 75 Hz HDMI এবং BGA পোর্ট সহ এই মনিটর রেডি করা আছে। এবং যারা 12 থেকে 12,500 টাকার মধ্যে একটা সুন্দর মনিটর চান তাদের জন্য একটা ভালো পছন্দ হবে এইচপির M212 এই মনিটর দিয়ে পুরো অফারটা আজকে আমি রেডি করেছি। মোটের পাশাপাশি খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। ইদানিং প্রচুর পিসি বিল করছি আমি এই কম্পিউটার কেসটা দিয়ে। গেম পাওয়ার ব্র্যান্ডের গেম পাওয়ারের R0 এই মডেলের মিড টাওয়ার একটা কম্পিউটার কেস দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। সামনে গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, সামনে পিছে মিলে 4টা RGB চেঞ্জিং ফ্যান সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। আর এই কেস ফ্যানগুলো চেঞ্জিংয়ের পাশাপাশি আপনারা অফ করে রাখার এই সুবিধাটা পেয়ে যাবেন। এই কম্পিউটার কেসে এই সুবিধাটা আছে, এবং 3,000 টাকার আশেপাশে আপনারা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কম্পিউটার কেস হবে। গেম পাওয়ারে R0 এই কম্পিউটার কেসটা পিসিবিলে আমি ইনক্লুড করেছি। কম্পিউটার কেসের পাশাপাশি IMSের AN300 এই মডেলের একটা কম্বো সেট দিয়েছি। কিবোর্ড মাউস একটা ভালো কম্বো সেট হবে, RGB এর কম্বো সেট হবে, 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে। বন্ধুরা, মাত্র 56,000 টাকা দিয়ে AMD Ryzen 7 5700G এই প্রসেসর দিয়ে পুরো বিলটা আজকে সাজিয়েছি। 22 ইঞ্চি এইচপি একটা মোটর সহ। নিশ্চয়ই আপনারা এই কম্পোনেন্টগুলো অনেক পছন্দ করেন, আর যদি পছন্দ করেন এই প্রাইসটা অ্যাফোর্ড করতে পারেন, চাইলে আমার সাথে যোগাযোগ করে এই পিসিটা নিতে পারেন। আমার সাথে যোগাযোগ ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 লেভেল 4 লিফটে 4, সুভাষ সরকার IC লিফট রোড, ঢাকা। সাপ্তাহিক ছুটির দিন মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আপনার পছন্দের প্রোডাক্ট নেওয়ার জন্য সহশৈলে শোরুম ভিজিট করতে, প্রবলেম হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে কোরিয়ারও করতে পারেন। আপনার পছন্দের আপনার কাছে আমরা কোরিয়ারে পৌঁছে দিব। সবাই অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।